আসসালামু আলাইকুম। রাত্রে খাওয়ানোর জন্য যাওয়ার পরে যখন ছেলে বলবে মা আমি ভাত খাবো না, আমাকে একটু গোস আর পোলাও করে দাও, তখন হয়তো প্রথম অবস্থায় একটু খারাপ লাগে। পরে ভাবলাম যে ছেলে যখন বলছে তখন তো করতেই হয়। তখন নিজের খারাপ লাগাকে একদিকে করে ছেলের জন্য রান্না করতে চলে গেলাম। প্রথমে 1 কাপের মতো তেল দিয়ে হালকা গরম মশলা দিয়ে একটু লাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকেও একটু হালকায় ভেজে নিলাম। নিয়ে এখানে 2 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লবণ দিয়ে এগুলো একটু আবারও কষিয়ে নিচ্ছি। নিয়ে 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1.5 চা চামচ জিরার গুঁড়া দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আসলে মশলা যদি যতই দাফে দাফে দিবেন আর কষাবেন তাহলে মাংসটা খেতে ভালোই লাগে। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, 1/2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে এগুলো কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন মাংসটা দিয়ে এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা থেকে যখন তেল ছেড়ে দিবে ঠিক সেই সময় কয় পিস আলু কেটে এগুলোতে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে এখন আমি একটু পানি ইউজ করি নাই, মাংস থেকে যে পানিটা বাইতেছে ঠিক সেগুলোতেই আমি কষে নিচ্ছি। এবার ডাকনা দিয়ে ডেকে প্রায় 4-5 মিনিট ডাকনা দিয়ে রান্না করছি। ডাকনাটা সরিয়ে এখন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আবার ডাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার ডাকনাটা উঠে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন মাংসটা নিচে না লেগে যায়। এই যে আমি একটু পানি দিনে এইমাত্র পানি দিলাম, দেওয়ার আগে দেখুন আমার মাংসটার মধ্যে পুরো বাজার মতো একটা কালার চলে আসছে। এই যে এখন প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে এবার ডাকনাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ডাকনা দিয়ে রান্না করছিলাম। করার পরে এখন ডাকনাটা উঠিয়ে এবারে 2টা টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। এই যে মাংসটা চেক করে নিচ্ছে মাংসটা হয়েছে কিনা। না, এখন আমার মাংসটা হয় নাই, প্রায় 70% মতো হয়েছে। তো আমি এখন আরও কিছুক্ষণ ডাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। রান্না করতে করতে এদিকে আমার পোলাও তৈরি হয়ে গেছে। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। এরপরে এবার ডাকনাটা সরিয়ে প্রায় 2 চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে এগুলো ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। নামানোর 1 থেকে 2 মিনিটেও যদি গুঁড়া দুধটা দেন তাহলে মাংসটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই যে আমার রান্নাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট।